21%, মানে ইতিহাসের প্রথম আপনারা ওয়ালটনে পাচ্ছেন 21% ডিসকাউন্ট। এটা কিন্তু কোনো জায়গায় দেই নাই ভাই, আপনার এর জন্য। আমি আপনার অনেক ভিডিও দেখছি, আপনি সর্বোচ্চ দিলে আপনি 20% দিবেন সর্বোচ্চ, এখন 21%। তার মানে কি আমরা আজকে মানে একদম মানে 100% নিশ্চয়তা দিতে পারছি দর্শকদেরকে যে আপনি এখানে আসলে প্রত্যেকটা ফ্রিজে 5 থেকে 10,000 টাকা কম পাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তলার থেকে মাথা পর্যন্ত কি আছে আমি কইয়ে দেব, মাগার আপনি তো কাস্টমার, আপনি তো জানেন না, আপনি তো দোকানদার ভোলা বালা চালাইছে। তো আপনি আমারে ফোন দেন, আমি আপনার ভাই, আমি আর কোনো দোকানদার না, আপনার লেগে আপনার ভাই, আপনি আমারে ফোন দিলে দেখবেন সঠিক একটা তথ্য ইনশাআল্লাহ আপনি পাই যাবেন। ওকে ওকে। তিনটা রাখা এটা এই ডিজাইনের দাম বেশি, ওই ডিজাইনের দাম কম সিস্টেম করে, আসলে না আমি তিনটা একলাগে রাখছি যাতে আপনার ডোরের কারণে দামের যে ফিচারের ব্যবধান আছে এটা জানার লেগে। হ্যাঁ, এটাও সেম ভাই, সব যা আছে এ টু জেড সেম। এটা 19, এটা 19, এটা 19। ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ পাচ্ছেন মাত্র 41,500 টাকায়। না 500 বাদ 41। 41, আচ্ছা ওকে। জীবন ভাই, আপনাকে প্রায় 1.5 বছর পর আমি পেয়েছি। আজকে আপনার কাছে আমার একটা ডিমান্ড থাকবেই ভাই। অবশ্যই অবশ্যই অবশ্যই। আপনি অন্য চ্যানেলে এই যাবতকালে যত ডিসকাউন্ট দিয়েছেন, আমি বলবো যে তার থেকে সবচেয়ে বেশি ডিসকাউন্ট আমাকে আজকে দিতে হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। আসলে এটা আসলে ভাই আমিও আপনার অনেক দিন পরে পাইছি, সো অবশ্যই চামো যে আপনার যেই ভিউয়ার্স আছে তাদের আপনার মাধ্যমে যাতে একদম বিগ একটা ডিসকাউন্ট পায় ইনশাআল্লাহ, আর আমি এটা চেষ্টা করব দেওয়ার ইনশাআল্লাহ। ভাই অনেক দর্শক অপেক্ষা ছিল, মানে গরমে তো ফ্রিজের দাম বেড়ে গেছিল, তারা কিনতে পারে নাই। অনেক অপেক্ষা ছিল শীতকাল কবে আসবে, দাম কবে কমে যাবে। এখন কি দাম কমছে ভাই? 100%। আসলে কি আমি একটা মানে গোপন কথা বলে দেই, আসলে কখনোই দাম কমে না। আচ্ছা, এটা কারা কমায় আমি কই যে শীতের সময় এসি সেল ফ্রিজ সেল কম হয়, কারণ কি কোম্পানি একটু চাপে পড়ে যায়, তখন কি করে কোম্পানি একটু বেশি পার্সেন্টেজ দেয় আমগরে দেয়। আচ্ছা আচ্ছা। আমরা কি করি বেচার স্বার্থে আমরা আবার একটু বেশি পার্সেন্টেজ দেয় কাস্টমারদের দেয়, ওই ক্ষেত্রে দামের ভেরিয়েশনটা একটু কমে হয়, ওই ক্ষেত্রে মনে হয় যে আসলে দাম কম, কিন্তু দাম কমছে। শীতের অবশ্যই দামটা একটু কম হবে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা। আজকে সর্বোচ্চ কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে? সব ভিডিওতে ভাই আমি একদম দিছি হলো 19%। শুধু ভাই আপনার ভিডিওর জন্য, শুধু আপনার যেই ব্লগ থেকে যারা আসবে তাদের জন্য 19.5% ডিসকাউন্ট, আর ডেলিভারি সমগ্র ঢাকা সিটি ফ্রি। 19.5% ডিসকাউন্ট, সমগ্র ঢাকা সিটি ফ্রি। সমগ্র ঢাকা সিটি ফ্রি। এরপর আরেকটা ধামাকা দিয়ে দিই। আরেকটা ধামাকা হইলো, কেউ যদি কয় যে ভাই আমি 19.5% নিব না, আমার তো নিজের গাড়ি আছে, আচ্ছা, আমার নিজের বাহন আছে, আমি নিজে হ্যাঁ লয়ে যাবো, তাহলে হ্যাঁ লেগা ফ্যাসিলিটি রাখি। হ্যাঁ হইলো 21%। 21%, মানে ইতিহাসের প্রথম আপনারা ওয়ালটনে পাচ্ছেন 21% ডিসকাউন্ট। এটা কিন্তু কোনো জায়গায় দেই নাই ভাই, আপনার এর জন্য। আমি আপনার অনেক ভিডিও দেখছি, আপনি সর্বোচ্চ দিলে আপনি 20% দিবেন সর্বোচ্চ, এখন 21%। ওকে, আমরা তাহলে আজকে প্রথমে কোথা থেকে দেখা শুরু করব বলেন? আমি সবসময় ছোট ফ্রিজ দিয়ে শুরু করি, ডোরেমন ফ্রিজ। তো এই যে ফ্রিজটা ভাই, এটা হলো ওয়ালটনের সবচেয়ে ছোটর ভিতরে ফ্রিজ, ফ্যামিলি ইউজার ফ্রিজ। এর চেয়েও ছোট আছে, এগুলো হলো ফার্মেসি ফ্রিজ, ওই আর আমি বেশি না, আমি ডোরেমন ফ্রিজ বেচি। ডোরেমন ফ্রিজ আমি এক একটা ফ্রিজের ভাই নাম দেই, এটা আবার মাইন্ডের নকল করে। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই ভাই, আমি দিছি ইনশাআল্লাহ ডোরেমন ফ্রিজ। আগে ছিল কিউট ফ্রিজ, অনেক ভিডিওতে দেই কিউট করে ডোরেমন। এটা লিটার হলো 132 লিটার হলো গ্রোস, এই এখানে লেখা আছে 129 লিটার নিট। ওকে, ওয়ালটন সব ফ্রিজের লিটার হইব দুইটা, একটা হইব গ্রোস ভলিউম, একটা হইব নিট ভলিউম। আচ্ছা আচ্ছা, দুইটা হইব। এখন এই দুইটা অনেকে কয় যে ভাই 132 আপনি রাখতে পারবেন, কিন্তু 132 লিটার না, আপনি নিট ভলিউমটা রাখতে পারবেন, যেটা কম এটা রাখতে পারবেন 129 লিটার। সিফটিতে কনভার্ট করলে আর সিফটি 50-50 মডেল খুলে দেয়। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার, নিচে নরমাল। আচ্ছা ওকে। আর গ্যারান্টি ওয়ারেন্টি শুরু করে দিই, এই যে ফ্রিজটা একবারে বাচ্চা ফ্রিজটা এনে রাখছি, আর ডাবল ডোর ফ্রিজটা এনে রাখছি। আচ্ছা, দুইটার দামের ব্যবধান অনেক তফাৎ, ফিচারের ব্যবধান অনেক তফাৎ, মাগার ওয়ারেন্টির বিষয় সেম 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস 4 বছর, হোম সার্ভিস ফ্রি আছে 1 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, অথরাইজ সার্ভিস 5 বছর। এই সব কিছু ওয়ারেন্টি কার্ডে পুঙ্খানুপুঙ্খভাবে সবকিছু জায়গায় লেখা আছে। ওকে, ওটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া? ওটার প্রাইসটা হলো 26,990 টাকা। যদি আমি ডেলিভারি ফ্রি দেই তাহলে আসবে আপনার 21,700। আর যদি কেউ কাস্টমার লয়ে যায় ভাই 21%, যেহেতু কোনো সময় দেই না, এটা ক্যালকুলেটর হিসাব আমার মাথায় নেই, আপনি আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। এই আর এখন যেটা দেখাবো এটা হলো 1D4 GDEL মডেল 6040, ওটার থেকে 1 সিফটি বড়, 157 লিটার আর 144 লিটার 9 সিফটি ফ্রিজ। ওকে, খুললা দেয়, উপরে ডিপ নিচে নরমাল। উপরে ডিপ নিচে নরমাল। 50 না ভাই, এটা 50 না 6040। আচ্ছা আচ্ছা। কেউ যদি নরমাল বড় লাগে তাহলে হ্যাঁ এটা নিবেন, কেউ যদি ডিপ
এটাই চলে গেছে বা নরমাল একটা ওইলি হয়েছে, তাহলে হ্যাঁ ওটা নিবেন। এটা আচ্ছা, ডিপ আর আচ্ছা। ওটা ডিপ সেম। সেম। এটা রেট হলো 28990 টাকা, 19.5% ডিসকাউন্ট দিলে 23400 টাকা। 23,400 টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া এখন যেটা দেখবো দুইটা এক লগে দাম, এটা হলো 2A3GDEL, এটা হলো 2A3GDX মডেল। আচ্ছা, আচ্ছা, এখন দুইটার তফাৎ কই, এটাও 11, এটাও 11, এটাও 213, এটাও 213, এটা 176, এটাও 176, মাগার দামের ব্যবধান আছে। আচ্ছা, আচ্ছা। কেন লেগে আছে কয়ে দিই, এই যে ভাই দেন এটা বিট ছাড়া ফ্রেমলেস, একদম ন্যানো ভেজেল। হ্যাঁ রাইট ন্যানো বেজেল। আচ্ছা, আর এই যে এদিকে আইন, এই যে দেখেন এটা দেখেন, এটা একটা ফ্রেম আছে। ফ্রেম আছে, এটার কারণে ভাই গ্লাসটা একটু লাগছে কম, এই কারণে কোম্পানির খরচটা হইছে কম, আচ্ছা, দামের ভেরিয়েশনটাও কম। খুললা দেখাই 50-50, এটা উপরে ডিপ নিচে নরমাল যা দেখতেছেন না। হ্যাঁ এটা দেখেন, দেখতে মনে যাচ্ছে কি এটাতে এটা বড়, আসলে না, ওই চকিটা একটু ছোট বড় আছে, এই কারণে একটু ওটার নিচে কক্সিড আছে, এটা নিচে নাই, এই আচ্ছা, কারণে আচ্ছা, এটা লাগতেছে। সাইজ সেমই আছে সাইড একদম। সেম, খুলে দেয়। ওকে, এটাও 50-50, উপরে ডিপ নিচে নরমাল। রাইট। ওকে, চমৎকার। 1150, এটার ডিসকাউন্ট দেব 28200, এটা ডিসকাউন্ট দেব 27500। 27,500। হ্যাঁ। ওকে, এরপরে ভাইয়া এখন যে ফ্রিজটা দেখবো, এটা ওয়ালটনের ছোটর ভিতরে সবচেয়ে লেটেস্ট টেকনোলজি একটা ফ্রিজ, আচ্ছা 2B3GDSH মডেল, আর লিটার হলো 219 লিটার। এই যে যে ফ্রেমটা আছে না ভাই, এই ফ্রেমটা এটা হলো ওয়ালটনের একবারে লেটেস্ট মডেলের ভিতরে আইছে। আচ্ছা, আচ্ছা। এটা একটা এই সাইজে আছে, আর একটা 14 ভিতরে আছে, আস্তে আস্তে দেখাবো। ওকে, এই যে খুললা দেখাইলাম ভাই। এটা ডুয়াল কুলিং নাকি ভাইয়া? এটা ডুয়েল কুলিং না, এটা হলো আরটি কুলিং। এটা লেয়া কাহিনী আছে, কয়ে দিতাছি। আচ্ছা, কাহিনী ডিপ নিচে নরমাল। এটা লেটেস্ট কে লাগে, এটা আগে কই। লেটেস্ট হলো এই যে একটা আরটি কুলিং সিস্টেম আছে, আচ্ছা, আর ডিপে লাইট আছে। অল্টন কোন ফ্রিজে ডিপে লাইট হয় না, এই ফ্রিজটা ডিপে লাইট আছে। ও চমৎকার। আর ওই যে ভেজিটেবল বক্সটা, এটা হলো ট্রান্সপারেন্টের। অন্য গুলো সাদা প্লাস্টিকের, যেমন এই যে এটা সাদা প্লাস্টিক। আচ্ছা, আর ওটা ট্রান্সপারেন্টের। হ্যাঁ, ওটা হলো লেটেস্ট। এখন অনেকে কয় হ্যাঁ একটা এক্সট্রা কুলিং যাবো, তা আমি কই কুলিং যদি যায় তাহলে হ্যাঁ তারটা কো কুলিং যাইতে এই যায় কারেন্ট যাইতেও, নাইলে হ্যাঁ কি এর কুলিং। ভাই আপনি তো পুরো গোমর ফাঁস করে দিলেন ভাই, সেন্ড এলো কি দেয় ভাই। হ্যাঁ, কিন্তু হ্যাঁ ভাই, আমি অনেক দোকানে গেছি যে আসলে কুলিং এ যায় হ্যাঁ তারটা কো, এই তার তো নাই, তাহলে কুলিংটা যায় কেমনে? আচ্ছা, আচ্ছা। পরে কোম্পানির জি এলাম, স্যার ঘটনা এরকম, হ্যাঁ কুলিং কেমনে যায়? না দূর, এটা কুলিং যায় না। তাহলে জিনিসটাকে আমার একটু অ্যানালাইসিস করে রাখুন। জিনিসটা হলো ভাই, আমরা সবসময় ডিপটা যখন খুলি তখন একটা ধুমার মতো ফুস করে মারে। হ্যাঁ, এই ধুমাটা ভিতরে ঘুরতে থাকে, এই কারণে কিন্তু খোলার লগে লগে ধুমাটা বাইরে যায়। আচ্ছা, আর এটার কাহিনীটা হলো, এই ধুমাটা ভিতরে ঘুরা এই জায়গায় যখন বাড়ি খাইবো না, এই জায়গায় ডাইসটা একটু উজ্জীবিত হইব। যেমন আমরা লজ্জাপতি গাছের টিপ দিলে যেমন বুঝে জায়গা, আবার কতক্ষণ পরে খুললে জায়গায়, এটা যখন ঠান্ডা লাগবো না, এটা লজ্জাপতি গাছে থাকে, যখন ঠান্ডা লাগবো তখন এটা উজ্জীবিত হইব। এই যে একটা বাড়ি খায় একটা কুলিং সামনের দিকে দিতে থাকবো, জাস্ট ফিচার হলো এটা। আচ্ছা, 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 মানে একদম আজকে মানে গোপন রহস্য ফাঁস করে দিলেন। এই আচ্ছা, আর এখন এটার রেট হলো 38,390 টাকা, এটা 19.5% ডিসকাউন্ট দিলে 30,909 টাকা। ওকে, এখন যেটা দেখবো, এটা হলো 1F3GDEH মডেল, আর এই যে কোন একটা আছে ভাই 1F3GDEL মডেল, এটার দামের ব্যবধান আছে জোরের কারণে। এই যে 1F3GDEH টা হলো ডিজাইনটা এরকম, আর EL টা হলো পুরো লেভেল, ঠিক আছে? এই খুলে দেয়, এই যে উপরে ডিপ, এটাও নিচে নরমাল। আচ্ছা, এটা কিন্তু ভাই মালে কিন্তু ছোট, তো ওরে দেখতে মনে হইতাছে বড়, হলো ভিতরে চিপা। আচ্ছা, এটার রেট হলো ডিসকাউন্ট দিয়ে আইব 26,800, এটা ডিসকাউন্ট দিয়ে আইব 26,300। আপনি ভাই মজা করতেছেন মনে হইতেছে। কেলা কেলা কেলা, এই যে ফ্রিজটা কত বড় একটা ফ্রিজ, মাত্র 26,300 কেমনে হয় ভাই? ভাই এইটা আসলে HR ইলেকট্রনিক্স মানেই সম্ভব। আপনি কিন্তু আমার দোকানে আইবেন, মাগার আয়া যে আমার দোকানে কিনবেন তা কিন্তু না, তা কিন্তু না। আমার দোকানে আয়া যাচাই বাছাই করে অন্য দোকান থেকে কিনবেন। আমি ভাই ব্যস্ত হাই নেই, আমি ভাই সম্মান কামাইতে আইছি, ভালোবাসা পাইতে আইছি। আপনি আইবেন আমার দোকানে, আয়া দেখবেন ভাই এটা ভালো লাগছে, অন্য দোকান আপনার আমার হ্যাঁ এটা ভালো লাগছে, আপনি অন্য দোকানের থেকে কিনেন, কোনো সমস্যা নাই ভাই। আমি বিস্তারিত A to Z তলপাতলবি সহ ভাই আপনারে কই দেব। ওকে, ঠিক আছে। এই ঠিক আছে। আর রেট 26,800, 26,300। 26,300 মানে এত বড় ফ্রিজ 26,800, 26,300, চমৎকার। আপনি ভাই আইবেন, আয়া দেখা যাচাই বাছাই করে লয়ে যাবেন। ওকে, ঠিক আছে ভাই। এরপরে কোনটা আছে? এখন যেটা দেখাবো, এটা ভাই 2B3GDEL GDX মডেল। GDX মানেই কিন্তু ভাই ভিডিও। আচ্ছা, আচ্ছা, GTX মানে ভিডিও, আর এই যে পকেটটা এজ লাইক এরকম হইব। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, এটার কারণে গ্লাসটা লাগছে কম, খরচটা কম, দামেও কম। খুলে দেয়। এটা হলো 12.5 সিফটি, উপরে ডিপ। এই যে আর্টিকুলিং সিস্টেমটা কই এই তো দিছি, আর ওই যে ট্রান্সপারেন্টের গ্লাস। আচ্ছা, আচ্ছা, ওকে, চমৎকার। এটা রেট হলো ভাই 30,100 টাকা। 30,100 টাকা? 30,100 টাকা। আচ্ছা, এই ফ্রিজগুলো যদি বাসার আশপাশ থেকে কিনতে চায় তাহলে তবে আরো দামে কিনতে হবে? অ্যাজ ইউজুয়াল, যদি আপনি আপনার বাসার কাছাকাছি থেকে কিনতে চান না, 100% আপনার 33,000 টাকা কিনতে হবে। রেট হলো 37,490 টাকা।
অনেক যেহেতু আমরা অনলাইনে ব্লগ টলগ করি, ভিডিও করি, ওই ক্ষেত্রে আমাদের কল দেয় যে ভাই আমার বাসার সামনে এত দাম কয় কেলা। ওকে, তার মানে কি আমরা আজকে মানে একদম মানে 100% নিশ্চয়তা দিতে পারছি দর্শকদেরকে যে আপনি এখানে আসলে প্রত্যেকটা ফ্রিজে 5 থেকে 10,000 টাকা কম পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ওকে, আর আমি কয়ে দিই ভাই, যেই দোকানে আমার হলো ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং ব্যবসা, আমি ব্যবসা অনলি ঢাকা সিটি না, আমার ব্যবসা সারা বাংলাদেশ লইয়া ভাই। আপনি জেনে 2 টাকা কম আছে, আপনি হেনতে কি মাগার বাইরে একটা ফোন দেন। আমি কিন্তু এই ওয়ালটন জগতের ভাই গুরু। আচ্ছা, এই ওয়ালটন জগতের যদি কেউ গুরু থাকে, এটা এই আপনার এই ভাই আছে। পুরা মনে করেন যে এটার তলার থেকে মাথা পর্যন্ত কি আছে আমি কয়ে দেবো। মাগার আপনি তো কাস্টমার, আপনি তো জানেন না, আপনার তো দোকানদার ভোলায় বালায় চালাইছে। আপনি আমার ফোন দেন, আমি আপনার ভাই, আমি আর কোনো দোকানদার না, আপনার লেগে আপনার ভাই। আপনি আমার ফোন দিলে দেখবেন সঠিক একটা তথ্য ইনশাল্লাহ আপনি পাই যাবেন। ওকে ওকে। আচ্ছা, এরপর ভাই কোনটা আছে? এখন যেটা দেখাবো এটা হলো 3X7 GDEH DD। ডিডি বলতে কি ভাই ডিজিটাল ডিসপ্লে, এই যে টাচ সিস্টেমের ফ্রিজ, ঠিক আছে। আর ইনভার্টার টেকনোলজি। আর ইনভার্টার হলো ভাই যেটা ইনভার্টার থাকবে এটা গায়ে লেখা থাকবে ইনভার্টার। হ্যাঁ, অনেকে জানেই না আসলে ইনভার্টারটা কি। ইনভার্টারটা হলো কি আপনার বিদ্যুৎ বিলটা কমায় হয়, কেমতে কমায়। আমাকে ওয়ালটন সব ফ্রিজ গুলো হলো অটো ভাই, যখন এটা ভিতরে কুলিং রেডি যাবে কাট করে একটা সাউন্ড করে ফ্রিজ বন্ধ, আবার যখন কুলিংটা কমে যাবে কাট করে একটা সাউন্ড করে লোড নেওয়া শুরু করে দিব। ওই যে লোডটা লইব না, ওই ক্ষেত্রে ভাই নন ইনভার্টারের বিলটা একটু টানে বেশি। আর যখন এই ইনভার্টারটা থাকবো তখন ওই লোডটা লইয়া ওই বিলটা টানবো না, ওই নরমালি একটা লোড লইব, ওই কারণে বিলটা আহে কম। এজ লাইক ভাই নরমাল ফ্রিজের থেকে 50 টাকা কম আহে, বুঝলা দেয়। এটা হলো বড় ফ্রিজ 307 আর 300। ওরে বাবা, হিউজ স্পেস ভিতরে দেখতে পাচ্ছেন উপরে। এটা কিন্তু ভাই ভাঙবো না ভাই, টেম্পার গ্লাস তো। এটা কিন্তু ওই যে গ্লাস দেখে আবার অনেকে ডরাই যাবে, হায় হায় ভাঙা নিয়ে যায়, এই যে দেখেন। আচ্ছা, ভাঙার কোনো গ্লাস পসিবিলিটি নাই। 150 কেজি বন্ধ ভাই এটা লোড। 150 কেজি, এটা সারা দিন যদি আমি বাইরে যাই তাও ভাঙবো না দেখেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেকে ডরায় যে গ্লাসের হায় হায় ভাঙা নিয়ে যায়, টুকরা হয়ে যাবে, কিচ্ছু না ভাই, 150 কেজি বন্ধ লোড লইতে পারবো। অনেক কাস্টমার আবার কয় যে ভাই আসলে 150 কেজি লইতে পারবো, তা আমি কি করি গ্লাসটা গুলা মাটিতে হালাইবে, আপনি কয় কেজি? আমি 80 কেজি। আমি খারান দিই ভাঙ্গিনি, খারালে দেয় ভাঙ্গে না। এই আর এটা হইলো ভাই এই ডিজিটাল ডিসপ্লে যেগুলো আছে এগুলা পার্সেন্টেজ হলো 16.5 16.5 এগুলা। কারণ কি এগুলা ভাই কোম্পানিতে অ্যাভেলেবেল না, আমগরে কোম্পানি দেয়ও কম। আচ্ছা, আবার পার্সেন্টেজ কাটে, কাইটটা এরপরে দেয়। ওই ক্ষেত্রে সবাই দেখছি ভাই 15 দেয়, আবার হাইয়েস্ট 15 আমি 16 দেখছি। এর লাগে আমি হাফ বেশি 16.5 রাইট। আমিও 16 উপরে দেখি না, এই প্রথম 16.5। এই 16.5 এটা ভাই 40,500 40,500। আচ্ছা, এরপরে ভাইয়া এরপরে যেটা দেখামো এটা হলো ভাই 2N5 GDEL ইনভার্টার। ইনভার্টার যেটা ভাই গায়ে লেখা থাকবে। আর ইনভার্টারের কাহিনী ভাই কই দিছি, এটা খুললা দেখে ভাই উপরে ডিপ নিচে নরমাল, উপরে ডিপ নিচে নরমাল। এটা হলো 60/40। আর এই যে ভাই একটা আছে না, এটা হলো ডাবল ডোর একটা ফিচার, হাই আর লো। অনেকে এটা বোঝে না আসলে এটা ঘটনা কি। এটা যদি ভেজিটেবল রাখেন না ভাই, আপনি বেশি ঠান্ডা রাখতে চাইলে হাই দিয়ে দিবেন, কম ঠান্ডা রাখতে চাইলে লো দিয়ে দিবেন, বাস কাহিনী হয়ে যাবে। আচ্ছা, আর দেখেন এইগুলা ভাই চেম্বারগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে, ডেকোরেট করা আছে। এটা হলো 60/40 ফ্রিজ, 316 লিটার আর 290 লিটার হলো গ্রোস নিট, সরি 295 লিটার নিট। এই যে দেখেন ভাই এটার রেট হলো ভাই ডিসকাউন্ট দিয়ে 19.5% ডিসকাউন্ট দিলে 36,600 টাকা। ওকে, এরপর ভাই কোনটা আছে? এখন যেটা দেখামো এটা দুইটা একলগে দেখামো। এটা হলো ভাই 2E0GDEL মডেল, এটা হলো 2E0GDSH মডেল। আচ্ছা, ওয়ালটনে ভাই কালারে কোনো দাম নাই, দেখেন কালারটা কত সুন্দর না, একদম মানে কি বলে শান্তির কালার। হ্যাঁ ভাই, কিন্তু এটার লেগে অনেক অনেক দোকানদার এই কালার দিলে এটার লেগে দাম বেশি, কোম্পানিতে অর্ডার দা বানায় হুদা ভাই মিছা কথা ভাই, কালারের কোনো দামই নেই ভাই, হুদা ধান্দা। এটা ভাই ওয়ালটন আপনার স্বর্ণ কালার হয়ে যাবে, ওটা কোনো দাম নাই। আচ্ছা, সবটার সেম দাম, শুধু ডোরের ক্যাটাগরিতে ভাই দাম, শুধু ডোরের ক্যাটাগরিতে দাম। এটা হলো ভাই 40,990 টাকা, ডিসকাউন্ট দেব বরাবর 33,000। এটা রেট হলো 41,390 টাকা, ডিসকাউন্ট দেব 33,400 টাকা। 33,400 টাকা। এই 400-500 টাকাই ভাই ডোরে ব্যবধান আছে, আর কোনো ব্যবধান নাই, কোনো কালারে কোনো ব্যবধান নাই। আমি খুলে দেই ভাই, দুটো একলগে দেখাই। দুইটা তো 50-50 না ভাইয়া? দোনোটা 50-50, লিটার সেম, এ টু জেড সবকিছু সেম। ওকে, এই যে দেখেন আর্টি কুলিং সিস্টেম দেওয়া আছে, সব দেওয়া আছে এখানে। ওকে, চমৎকার একটা ফ্রিজ। অনেকে হচ্ছে যে হিবিজিবি ডিজাইন পছন্দ করে না, একদম সাদা সাদা তার জন্য এগুলা। আবার আইডার ভিতরে যদি কয় যে না হিবিজিবি পছন্দ, আমার আছে, আমার আছে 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 সব আছে, কোনো সব আছে, নাই বলতে কোনো কথা নাই। আচ্ছা, আর এখন যেটা দেখাবো এটা হলো ভাই 3B0GDEL। এটা হলো ভাই ব্ল্যাক শেড। আচ্ছা, ব্ল্যাক এর ভিতরে যে অনেকে মনে করে পুরো কালা হালায় না, আসলে কালা না, আর ভিতরে আবার একটু সাদা সাদা একটা ডিজাইন দেয়া আছে, রাইট। আবার এটার ভিতরে যদি ফুল টুল চাই, ফুল আমার কাছে আছে। যে যেটা নিয়ে ভাই শান্তি, আমি ওটা বেচে শান্তি। আপনি আইবেন দেখবেন, পছন্দ না হলে এটার ভিতরে আরো অল্টারনেট 4-5টা দেখাই যেতে থাকে, ওকে, ভালো লাগবে আপনি চলে যাবেন। ওকে,
আচ্ছা একটু খুলে দেখি আমরা ভাই। এই যে উপরে হচ্ছে যে ডিপ, নিচে নরমাল। নিচে নরমাল। আমার এনে ভাই সব হলো উপরে ডিপের ফ্রিজ, নিচে ডিপের ফ্রিজ আমি বেচি না। আচ্ছা আমি সব উপরে ডিপের ফ্রিজ বেচি। এটা মডেল হলো 3B0GDEL ইনভার্টার 18 সিফটি 341 লিটার গ্রোস 320 লিটার নিট। এটা Okay. ডিসকাউন্ট দিয়া ভাই রেট 47,990 টাকা, ডিসকাউন্ট দা রেট আইবো আপনার 38,800 টাকা। 38,800 টাকা এত বড় ফ্রিজ ভাই, আমি তো পুরো মাথা নষ্ট আজকে। এরপরে ভাই কোনটা দিবেন? এখন ভাই তিনটা ফ্রিজ রাখছি এক লগে, কি লেগে রাখছি, তিন ওরা সেম মডেল, ফিচার সব সেম, শুধু ব্যবধান হইলো ডোরে ব্যবধান। যাতে আমি কিন্তু বেসনের লেগে ভাই তিনটা রাহিনি, আমি তিনটা তিন কোণে রাখতে পারতাম, রাহিনে গেলে ভাই ওটা করে ধান্দামি করে, তিনটা তিন কোণে রাখা ওটা এই ডিজাইনের দাম বেশি, ওই ডিজাইনের দাম কম সিস্টেম করে। আসলে না, আমি তিনটা এক লগে রাখছি যাতে আপনার ডোরের কারণে দামের যে ফিচারের ব্যবধান আছে এটা জানার লেগে। এটা হলো ভাই 3D8GDEH মডেল, 348 লিটার আর 333 ইনভার্টার ভাই। খুলে দেখাই, দেখেন ভিতরে দেখছেন না? ও হিউজ স্পেস, এটার মধ্যে ভাই দুইটা করে মনে চলে যাবে একদম। হ্যাঁ ভাই, আমার একটা দিয়ে দেন যাবো ভাই, আমি এত লুষ্ট পুষ্ট আমার একটা থুন যাবো। আচ্ছা আচ্ছা, না আপনারা কেটে রাখলে ভাই পরে আমরা জীবন ভাই কোথা থেকে পাবো? এটা দেখছেন না ভাই, সেম জিনিস 3D8 348 333 লিটার, এটাও ভাই ইনভার্টার, ভিতরে স্পেস সব সেম। ওকে, এখন এটাও দেখেন ভাই, এটা হলো 3D8GDEHD ডিজিটাল ডিসপ্লে, এটা হলো টাচ। এই যে ভাই দেখেন, আচ্ছা উপরে ডিপ নিচে নরমাল। হ্যাঁ এটাও সেম ভাই, সব যা আছে A to Z সেম। এটা 19, এটা 19, এটা 19। কেউ যদি মনে করেন যে আমার টাচ লাগবো, টাচ সিস্টেমের লাগবো, কিন্তু টেকা আছে কম, তাইলে মনে করেন অল্প তেলে মসমসা বাজে হলো টাচের সিস্টেমে মাগার টাচ না। আচ্ছা আচ্ছা, টাচের স্বাদ লই তারপর কম টাকা মাগার টাচ না, দেখতে মনে হইব টাচ, স্বপ্নে টিপ দিব এটাই মনে করবো টাচ। এই অল্প টাকায় টাচের স্বাদ, এটা হলো জিনিসটা হলো এইটা। এটা ভাই ডিসকাউন্ট রেট এবং আপনার 40,500, এটা 40,500, এটা হলো 16,500, এটা ডিসকাউন্ট দিয়ে রেট আইবো 16.5% ডিসকাউন্ট, সিফটি কিন্তু 19। হ্যাঁ এটা 16.5% ডিসকাউন্ট দেবো 43,400। 43,400, আচ্ছা 400। আর এখন যে ফ্রিজটা দেখবো এটা হলো ভাই মনস্টার ফ্রিজ। মানে বুঝলাম না বিষয়টা। মনস্টার ফ্রিজ, মনস্টার ফ্রিজ। হ্যাঁ এটা হলো ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ, খুললে মনে হইব ডরাই যামগা, বাবা রে বাবা এত বড়। আচ্ছা এই ডিজাইনটা কিন্তু জাতীয় ডিজাইন, রাইট, অনেক ইউজ করে ডিজাইনটা, মানে একদমই আকর্ষণীয় একটা ডিজাইন। আচ্ছা উপরে ডিপ নিচে নরমাল। এটা সিফটি হলো 21 লিটার, হলো 380, আর হলো 365 লিটার। মনস্টার ফ্রিজ কয় সবচেয়ে বড় ফ্রিজ ওয়ালটনের ফ্রস্ট ফ্রিজের ভিতরে এই ফ্রিজটাই। এটা ভাই ডিসকাউন্ট দা রেট আইবো আপনার 41,000 টাকা বরাবর। 41,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রেট আইবো বরাবর। এমনি রেট হলো 50,990 টাকা, ইনভার্টার টেকনোলজি। আচ্ছা ভাই একটা বিষয় ক্লিয়ার করেন, আগে আমরা আগে যে ফ্রিজ গুলো চালাইতাম ওগুলা ডিব্বির মধ্যে খুন্তি মুন্তি দিয়ে উঠাইতে হতো, এখন কি ওরকম কিছু আছে? এখন ওরকম কিছু নাই, কারণ কি এটা গ্যাস হলো বা ইউজ করছে। আপনার যে ফ্রিজটা আছে যদি আরো 7-8 বছর 10 বছর আগে কিনা থাকেন, ওই ফ্রিজে গ্যাস হলো যে খেয়াল করবেন 134 নাম্বার গ্যাস। এই গ্যাসটা ভাই ভারী, এই গ্যাসটার কারণে আপনার ফ্রিজের ভিতরে অনেক বেশি বরফ হয়ে যায়। ওই ক্ষেত্রে আমার মা খালারও দেখছি যে স্ক্রু ড্রাইভার ধরে আতুরা দেয় বাড়ি, এরপরে খোঁচা বাইর করে মাগার। এখনকার যে ফ্রিজ আছে এই ফ্রিজে এরকম কোনো সিস্টেম নাই, কারণ এটা গ্যাস হলো R600 এই গ্যাস। এই গ্যাসটার কারণে বরফ পাতলা চিনি গুঁড়ার মতো ডলা দিবেন পরে যাওগা সিস্টেম, তুষারপাতের মতো বরফ হবে। এই আর যদি কোনোটাই বেশি বরফ হয় তার মানে এটা বুঝতে হবে এটা সমস্যা হয়েছে, এটা সার্ভিস করতে হবে। আচ্ছা আচ্ছা, এখন এটা রেট হলো ভাই 41,000 টাকা। ওকে, ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ পাচ্ছেন মাত্র 41,500 টাকায়। না 500 বাদ 41। আচ্ছা ওকে, এখন যেটা দেখবো এটা হলো 3A6GDEL ইনভার্টার 386 আর 328 নন ফ্রস্ট ফ্রিজ। এটা হলো একটা জাতিলা সমস্যা আছে, ওর জাতগত সমস্যা হলো ডিপ ছোট। ও আচ্ছা, এটা তো ফ্রস্ট ফ্রিজ, তো ডিপ ছোটই হয় একটু ভাই। নন ফ্রস্ট ফ্রিজে আর ফ্রস্ট ফ্রিজের ডিপ মোটামুটি আলহামদুলিল্লাহ বড় হইব, কিন্তু নন ফ্রস্ট ফ্রিজের ডিপ যেই ব্র্যান্ডের মধ্যে আপনি এই ব্র্যান্ডের কিনলে ডিপ ছোট। হ্যাঁ আপনি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে কিনতে গেলে সেম ডিপি সেম জিনিস। আর এটা হলো 4 রুম। আর এই নন ফ্রস্ট ফ্রিজের কন্ট্রোলার হয় দুইটা, একটা হলো ডিপ কন্ট্রোল করার লাগা, এই যে এখানে আলাদা মিটার, এই যে হ্যাঁ, আর নরমাল কন্ট্রোল করার লাগা ও যে আলাদা মিটার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই দুইটা কন্ট্রোলার হয়। আর অনেকে আবার এই দিতে দেয় না, কয় না এদিকে আনছি কম দিতার মনে 19.5 আমার এনে 19.5। হ্যাঁ এটা তো 60,990 টাকা ডিসকাউন্ট দেয় 49,200। ও মানে আজকে আপনি ফ্রস্ট ফ্রিজের দামে নন ফ্রস্ট পেয়ে যাচ্ছেন। সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি নন ফ্রস্ট ফ্রিজ কিন্তু অ্যাজ ইউজুয়াল দাম সব বেশি থাকে, রাইট? না আমার এনে আইবেন ভাই এভারেজ সব চালান, লাভ আর লস ভাই দ্বিতীয় কম আর বেশি, কাস্টমার স্যাটিসফাই হইবো, বাস আমি স্যাটিসফাই আলহামদুলিল্লাহ। ওকে ভাই, যেটা দেখামো এটা হলো ভাই, আমি কিন্তু বেশিরভাগই এক কালার রাখছি, কারণ এক কালার গুলো প্রিমিয়াম দেখা যায় বেশি, রাইট?
এখন অনেকে আমারে কয় যে ভাই আপনি এত কমে দেন, আমার ঘরের লগে পাই না গেলা। কিন্তু এখানে কথা আছে ভাই, ওই ঘরের লগের বেড়া একটা ফ্রিজ বেচা সারা মাসে লাভ উড়াইবো, আর আমি 100 ফ্রিজ বেচা সারা মাসে লাভ উড়াবো। আচ্ছা, তো হ্যাঁ লাভের লগে আমার লাভের লগে মিলতো না। রাইট। এখন আবার কয় যে ভাই আপনি আবার কম দেন, মাল কি 2 নাম্বার নেই আপনার বাইতে বইয়া বানালে না ভাই, মাল 2 নাম্বার না, 1 নাম্বার। এখন 2 নাম্বার আর 1 নাম্বার আপনি চিনবেন কেমতে? অনেকে কয় না যে ভাই আপনি জিনিস আপনি তো কইবেনই বালা। এখন চিনার উপায় কি? আপনি আমার থেকে কিনুন দরকার নেই, অন্য হেনতে কিনেন, মাগার আপনি ফ্রিজটা 100% পিওর কিনছে কিনে দেখে কিনেন। এক নাম্বার আমি কয়ে দিই ভাই, আপনি যেই দোকানে ওয়ালটন বেচে আপনি খালি সেই দোকান যদি ওয়ালটন কেনার ইচ্ছা থাকে, আপনারা ভাই আমি রিকোয়েস্ট করলাম আপনি ওই দোকান থেকে ওয়ালটন কিনেন। যেই দোকানে ভ্যারাইটিস বেচে এই দোকানে আপনি ওয়ালটন কিনবেন না, কারণ আপনি সার্ভিসটা প্রপারলি পাইবেন না। আচ্ছা, আলা ভাই আমার দোকানেও যদি ভ্যারাইটিস বেচা শুরু করি, তখন ভাই আমি ওয়ালটনের দিকে ফোকাস দিব, কম ওইটাই দেবো, দুইটা এক লগে দেবো ফোকাস। তখন আপনার ওয়ালটনের ফোকাস ওইটার ফোকাস দুইটা এক লগে মিলবো না ভাই। ওই ক্ষেত্রে আপনি প্রায়োরিটি কম পাইবেন। আর বেচানোর সময় ভাই দোকানদার বহুত কিছু করে বেছে, আরে না এরম না সেরম, এই না সেই না, এই নাটক না সেই নাটক না, মিষ্টি কথা লয়ে ভাই বেচবই, পরে দেখবেন ভেজাল। এটার থেকে আপনি তবে কিনার আগে সাবধান। হ্যাঁ। আর এখন আরেকটা কয়ে দিই ভাই, এটা হইলো যেটা এ গ্রেড আর বি গ্রেড। অনেকে কয় যে ভাই এ গ্রেডের মাল আর বি গ্রেডের মাল কি? বি গ্রেডের মালে ভাই 12 বছর গ্যারান্টি স্টিকার থাকে না। আচ্ছা, এই প্রোডাক্ট ইনফরমেশনতে দেখবেন গ্যারান্টি স্টিকারটা কাটা। ঠিক আছে, এই স্টিকারটা কাটা, সব ফ্রিজে কাটা, আর ওয়ারেন্টি কার্ডে লেখা থাকে ডিসকাউন্টেড, আর ওটার গ্যারান্টি মাত্র 3 বছর 12 বছর থাকে না। এই আচ্ছা আচ্ছা। আর এই ফ্রিজটা যদি দেখতে চান ভাই, তাহলে আপনি মালিবাগ একটা শোরুম আছে, আমি নাম কমু না, ওই জায়গায় দেখতে পারেন, দেখবেন হেডটা সবটাই বি গ্রেডের এই স্টিকারটা কাটা থাকে। আচ্ছা, যদি আমার ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন, আপনি ভাই অল্টন জগতের কিং হয়ে যাবেন। এখন দেখাই 3A2 GDEL মডেল 16.5 সিফটি, না সরি 17 সিফটি, 312 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, 50-50। হ্যাঁ, এটা রেট হলো ভাই আপনার 36,600 টাকা। এটা যেটা দেখো এটা হলো 2H2 GDEN মডেল, এটা হলো 60/40, উপরে ডিপ নিচে নরমাল, 15.5 সিফটি। আচ্ছা, এটার রেট হবে বরাবর 34,000, 34,000 টাকা। ওকে। এরপরে ভাই কোনগুলো আছে? এরপর যেটা দেখো এটা হলো ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ। শ্বশুর বাড়ির ফ্রিজ, ভাই কি নাম? আমি একটা কয়ে দিই ভাই, আমার এক বন্ধু আছে নোবেল, ও বিয়া করছে কয়েকদিন আগে, করার পরে ওরা তো ফ্রিজ দিছে একটা, এই ফ্রিজ দেখেন ভাই, মালে কিন্তু অনেক বড় দেখতে মনে হইতেছে, রাইট, অনেক বড়। খোলেন ভাই, খোলেন দেখেন, ডিপো চিপা। আই হ্যাঁ, এটা তো এক হাতে যায় না ভাই। এই যে ভাই, এর লেগে শ্বশুর বাড়ির, আর দেখতে বড় কিন্তু দেখা ভিতরে সব চিকন। আচ্ছা, এটাই মনে করেন আমার বন্ধুরে দিছে, আমার বন্ধু একবার কিন্তু ফ্রিজ তো একটা দিছে বড়, আমি তো বাবারে কস কি রে গো, আবার দিছে ওয়ালটন। মানে আমি তো ভাই ওয়ালটন ব্যবসা করি, আমি তো জানি, মানে আমাকে কোন মডেলটা দিছে রে, কত স্টুডি 4 246 লিটার। আমি ও আচ্ছা, তাইলে তো অনেক বড় ফ্রিজ দিতে ভাই, শ্বশুর বাড়ি মন খারাপ করবো না, এই কারণে সব বড় ফ্রিজ দিছে। আসলে যে দাম দামি করে লাইছে এটা বুঝতে পারে নাই। ঠিক আছে, এই আর এটা হলো ভাই 13.5 সিফটি, 244 220 লিটার, ডিসকাউন্ট দা রেট হবে 31,300 টাকা। 31,300 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হলো 3A2 GDEN DD মডেল। ভাই কালারটা দেন ভিতরে, দেখছেন এটা বল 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 করা না, করা কিন্তু। আর এটা 312 390 লিটার, 290 লিটার, 50-50, উপরে ডিপ নিচে নরমাল। ওটা আমার ক্যামেরা ভাই, এটা লাগাবার ফ্রি না, হ্যাঁ এটা ছবি দেবে আমি তুলে আসি। এই আর এটা রেট হলো ডিসকাউন্ট দেয় বরাবর 40,000 টাকা। বরাবর 40,000 টাকা। টাচ ডিসপ্লে না? টাচ ডিসপ্লে। আচ্ছা। আর এই যে ভাই অনেক সময় কইলাম না, টাচের মতো দেখতে মাগা টাচ হইবো না, টাকা কম, ছাদ আর কি টাচের লোমো কম টাকা, এই লিগে এই ফ্রিজটা। এটা হলো ভাই 2.5 GDEN। এটার ভিতরে যদি কালার চাই, কালার আমার কাছে আছে, সিলভার কালার আছে এটা। আচ্ছা, ইনভার্টার টেকনোলজির 60/40, উপরে ডিপ নিচে নরমাল, 16.5 সিফটি, 316 লিটার আর 295 লিটার। ইনভার্টার টেকনোলজি ডিসকাউন্ট রেট হবে 37,002 টাকা। এখন যেটা দেখাবো এটা হলো ভাই ওয়ালটনের বড়র ভিতরে লেটেস্ট। বড়র ভিতরে ছোটর ভিতরে লেটেস্ট, বড়র ভিতরে লেটেস্ট। আচ্ছা, আমি আপনারা কই দিই এটা কেন লেটেস্ট। এটা আপনি এমনি দেখলে বুঝবেন না যে লেটেস্ট কে লাগে, এটা খুললে দেখলে বুঝবেন। উপরে ডিপ নিচে নরমাল, আবার এখানে লাইট আছে। ওই যে নিচে যে ট্রান্সপারেন্ট দেয়, এটা হলো ভাই গ্লাস, এটা আবার এই ট্রান্সপারেন্ট গ্লাস মনে করে বাইরে দিয়ে দিন না। হ্যাঁ, এটা গ্লাসের। আচ্ছা, আর ভিতরে দেখেন স্পেসটা দেখছেন ভাই, বিশাল বড় হয়, সাইজে মনে করেন এই সাইডটা অনেক বড় দেখতে বাটটা, কিন্তু ভিতরের দিকে স্পেস অনেক বেশি আর সাইডে বেশি বড়। আর এই ফ্রিজটা আপনি 10টা দোকানে গেলে 2টা দোকানে দেখবেন, কারণ কি একটাই 2টা জায়গা খায় থাকে, এখানে মানুষ উড়াইতে চায় না। কালার দেখেন ভাই, মানে একদম ইউনিক একটা ইউনিক কালার এটা। আর এটা ডিসকাউন্ট দা রেটেও ভাই 39,600 টাকা। আচ্ছা, ওকে। এরপরে ভাই কোনটা আছে? এরপরে যেটা দেখামো এটা হলো ভাই আমার দিলের একদম পছন্দের ফ্রিজ। এর লাগা এটা হলো ছোটর ভিতরে সবচেয়ে লেটেস্ট,
নন ফ্রস্ট ফ্রিজ ছোট এর সামনে রাখছেন, এখানে বই দেখেন নাকি? হ্যাঁ হ্যাঁ ভাই এর সামনে রাখছি নন ফ্রস্ট ফ্রিজ। আর এত ছোট নন ফ্রস্ট কোনো ব্র্যান্ড করেনি, ওয়ালটন করছে। এটা হইলো আপনার 12 সিফটি 217 লিটার খুলে দেবে। নন ফ্রস্ট ফ্রিজে ওই যে কন্ট্রোলার কিন্তু দুইটা ভাই, ডিপ কন্ট্রোল করার লাগে আলাদা মিটার আর নরমাল কন্ট্রোল করার লাগে আলাদা মিটার। ওকে, চমৎকার। ঠিক আছে, এই এটা প্রাইসটা কত রাখছেন ভাই তাহলে এখন? এটা ডিসকাউন্ট দা রেট আইবো আপনার 32,400 টাকা, এমনি রেট 39,990 টাকা। 32,400 টাকা নন ফ্রস্ট, মানে এটা একদমই অকল্পনীয় ভাই। আপনি সচরাচর ভাই সব শোরুমে এই ফ্রিজটা দেখবেন না, কিছু কিছু শোরুমে দেখবেন ইনশাআল্লাহ। আপনি যেহেতু ভিডিও করেন দেখলে আপনি বুঝবেন ভাই। তারপরে কোনটা আছে? তারপরে যে ফ্রিজটা দেখাবো ভাই, এটা হলো আমার স্বপ্নের ফ্রিজ। শুধু আপনার না, বাঙালির অনেক মানুষের স্বপ্ন এটা। আর এটা হলো বড় একটা ফ্রিজ ভাই, গরিবে চালাবো কেমনে, কিন্তু ভাই আমি গরিবের ঘরে দেবো, দিবেন যে রেট দিমু গরিবের ঘরে দেবো ইনশাআল্লাহ। ওকে, ঠিক আছে। এটা হলো ভাই কথা না কাজে মিল রাখতে হবে কিন্তু। দেখেন না, আপনি খালি দেখেন না, এই ফ্রিজ কিনতে হলে ভাই 1 লাখ টাকার উপরে লাগবে। আপনি 1 লাখ টাকা হলে তো ভাই বড় লোকের ফ্রিজ হয়ে যায়। আমি তো 1 লাখের নিচে দেবো, 1 লাখের যে রেটে দেবো এই রেটে আপনি মিলাই পারবেন না। তারপরে ফিচারটা আগে কই এলি ভাই। এটা হলো 5F3 GD ELDD ইনভার্টার টেকনোলজি, ডুয়াল কন্ট্রোলার। এই জাত থেকে কন্ট্রোল হবে, এই যে ভাই টোটালি এই জাত থেকে কন্ট্রোল হবে। আপনার এই যে স্মার্ট কেয়ার দেওয়া আছে, এই জাত থেকে কন্ট্রোল হবে। হ্যাঁ, এই জাত থেকে বলতে কি হ্যান্ডে আবার টিপুন না জায়গা নাই ভাই, এটা হলো মোবাইল কন্ট্রোলার। আপনি যখন কিনবেন তখন আপনার কাছে একটা অটোমেটিক্যালি কোম্পানি থেকে আপনার কাছে একটা মেসেজ আসবে, সিরিয়াল নাম্বার যখন আমরা করব, এটা কোম্পানি বাসায় যায় আপনারা সেটআপ যা আছে সফটওয়্যার সেটআপ টাচের বিষয়গুলো সবকিছু A to Z আপনারে বুঝিয়ে দিয়ে যাবে। আর এটা হলো খুলে দেয় ভাই। এটা হলো উপরে এই সাইডটা হলো পুরাটা ডিপ, আর এই সাইডটা হলো পুরাটা নরমাল। এটা পুরোটা ডিপ, এটা পুরোটা নরমাল। হ্যাঁ, এটা হলো পুরাটা নরমাল, এটা হলো পুরাটা ডিপ। আমি মনে করছি হ্যাঁ ভাই, এটা হলো এটা পুরাটা হলো নরমাল, আর এটা হলো পুরাটা ডিপ। আর এই যে লাইট গুলো আছে না, অনেকে মনে করে নপুরের লাইট, আসলে নপুরের লাইট না, এটা যখন জ্বালা মনে হয় পুরো মনে হয় এটা যখন খুলবেন ঘর শুদ্ধ আলো হয়ে যাবে, এত পাওয়ারফুল। আবার এই পাওয়ারফুলের কারণে মনে করে যে বিদ্যুৎ বিল বেশি হবে না। আমি ভাই একটা কাস্টমারের, আমি অভিজ্ঞতা একটা কাস্টমারের তে এই ফ্রিজটা সেল করছি, উনি বিদেশ থাকে। তো আমার কাছে ওনার প্রতিনিধি আসছে যে ভাই আমি আপনার থেকে ফ্রিজ কিনবো, সবকিছু ওকে, টাকা টোকা দিয়ে দিছে। এখন আমি ফ্রিজ কিনছি ভাই, আজকে তো রাতে হয়েছে, আজকে তো আর পাঠানো পসিবল না, কালকে ইনশাল্লাহ পাঠাবো। বললো ঠিক আছে ভাই, কালকে পাঠাবো। এখন হ্যাঁ, আমার মনে করেন 12 ধরনের প্রশ্ন। কেমন প্রশ্ন মানে, আমি ওই প্রশ্নের ভয় পাই না, আমার প্রশ্ন 100টা করেন আমি কমো, কিন্তু আমার আপনি সন্দেহ করবেন ওই ক্ষেত্রে আমি আপনার কাছে ফ্রিজই সেল করবো না। কারণ ভাই আমি একটা এই সার ইলেকট্রনিক্স একটা ট্রাস্টেবল শপ, অনেকদিন যাবত অনলাইনে ভিডিও দিয়ে আসছেন আপনি। আর আপনি আমার কিন্তু ভাই অনলাইনে ব্যবসা না, আমি অনলাইনে প্রচার করি। আপনি আমার লগে কথা কয়ে দেখেন, যদি ভালো লাগে নিবেন, না ভালো লাগলে ভালো লাগে দোয়া করবেন। এমন করে এটা ইনভার্টার লেখা না, অনেক তো ওই যে বাংলা ইনভার্টার দেখছে না সপ্তাহে, অনেকে এটা ইনভার্টার থাকতে। এখন ভাই এই যে দেখেন লেখা আছে 3D এমওস ইনভার্টার, এখানে যে আগের যে ইনভার্টার টেকনোলজি ছিল না, ওই টেকনোলজি থেকে অনেক হাই টেকনোলজি এটা। এখন এটাই তো ভাই এই বজ্জার মধ্যে হ্যাঁ ডাবল ডোর, যেহেতু একটা বড় বড় ইনভার্টারে ধাপ্পা স্টিকার লাগানো। এখন হ্যারো ইনভার্টার, আমি ভাই এটা হলো 3D এমওস ইনভার্টার, এটা টেকনোলজিটা আরো হাই। এখন হ্যাঁ আমার এগুলো আছে ভাই, আমার তো ওইটাই লাগবে, ওইটাই না। পরে আমি বললাম ভাই আমি বুঝতে পারছি, হয়তো আপনি মনে করতেছেন যে আপনি আমার টাকা দিয়া আটকে গেছেন, ভাই আমি ওই ব্যবসায়ী না, আপনি কষ্ট করে সকালে লোক পাঠিয়ে দেন, আমি টাকাটা আপনাকে দিয়ে দিব। তো উনি যে লোক আসছে ওই লোকে নিব। আমি ভাই আমি না, আমি ভাইয়ের মনে কষ্ট তো ফ্রিজ বেচতাম না, আপনার টাকা নিয়ে যান। টাকা নিয়ে যা হে 2 দিন পরে আবার আমার কাছে আইছে, ভাই ফ্রিজটা দিয়ে দেন। আমি এক্সট্রিমলি সরি ভাই, আমি ফ্রিজ সেল করতে পারবো না আপনার কাছে, কারণ যেখানে বিশ্বাস নাই সেখানে ভাই আমি নেই। আপনি আরো 10 দোকান দেখেন গা, আপনার যেখান থেকে ভালো লাগে সেখান থেকে রিকোয়েস্ট করছে যে ভাই আমি আসলে বুঝতে পারি নাই ওটা যে ওল্ড ভার্সনে, কিন্তু ওই ওল্ড ভার্সনের যেটা ভাই হ্যাঁ লেখা আছে না ইনভার্টার, ওইটা ভাই মোবাইল দা চলতো না। আচ্ছা, এটা হলো মোবাইল দা চলবে। হ্যাঁ, এই হলো জিনিস। তারপরে কয়ে দিবে আপনি জানতে ভালো লাগে, আপনি হ্যান্ডে কিনেন, তারপরে বাইরের দোকানে বেড়ায় যায়। আর আমার দোকানে ভাই চা নাস্তা সব ফ্রি, ভালো চা খাই যাবেন, আত্মার একটা সম্পর্ক হইবে। আর ব্যবসা ভাই টাকা লেগে না, ব্যবসা করে ইজ্জতের লেগা, টাকা লাগবে উদ্দেশ্য। আর এটা রেট হলো ভাই 96,990 টাকা। 96,990 টাকা এমআরপি। আপনি কত রাখবেন? আমি রাখবো কত, এখন সবার দেখছি 82,000 রেট দিছে। ওই বড় লিগ কারলা হানি হয়ে গেল যে 1 লাখ টাকা কিনতে পারবো, হ্যাঁ 82,000 টাকা কিনতে পারবো। আর কিন্তু আমার এই জায়গায় ভাই রেট আরো কম। কত? ইতিহাসের রেট 78,000। না মজা করতেছেন আপনি, একদম হাসা কথা ভাই। আরে ভাই এটা তো 78 দিয়ে আমরা সিঙ্গেল ডোর ফ্রিজ পাই। ভাই এই লেগে করছি যে গরিবের ঘরে ভাই ডাবল ডোর 78,000। আবার ভাই ডেলিভারি ঢাকার ভিতরে ফ্রি। আবার মনে করেন যে অনেক ব্যবসায়ী আছে কয় যে বড় ফ্রিজ ডেলিভারি ফ্রি, না আমার তো ফ্রি ভাই। 78,000 ডেলিভারি ঢাকা সিটির যে কোনো, আপনি উত্তরা নিবেন ফ্রি, মিরপুর নিবেন ফ্রি, জানা নিবেন ফ্রি।
ওকে ওকে। এরপর আর একটু কয়ে দিই ভাই, আমি যেহেতু আমার এলাকায় থাকি, হ্যাঁ নারায়ণগঞ্জ আমার কাছাকাছি, নারায়ণগঞ্জ সাইনবোর্ড পর্যন্ত আমি যাবো, কেরানীগঞ্জের বাবুবাজার ব্রিজ পর্যন্ত ভাই আমি যাবো। আচ্ছা আচ্ছা ওকে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি মানে প্রাইস গুলো খুব ইমপ্রেসিভ প্রাইস ছিল। আপনারা আজকের এই ভিডিও থেকে সিঙ্গেল ডোরের দামে ডাবল ডোর পেয়ে যাচ্ছেন। যাদের স্বপ্ন ছিল সারা জীবন যে আমি একটা ডাবল ডোর ফ্রিজ আমার বাসায় থাকবে, তাদের জন্য ফ্রিজ কেনার একদম মুখ্য সময় চলে আসছে। আপনারা ঘরে বসে না থেকে আর অপেক্ষা না করে চলে আসেন এইচআর ইলেকট্রনিক্সে। ওনাদের অ্যাড্রেস গুলো ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, নাম্বার গুলো দেওয়া থাকবে। যদি কারো চিন্তার সমস্যা অবশ্যই ফোন দিবেন। অবশ্যই। আর ভাইয়া আপনি আবারও বিদায় নেওয়ার আমার দর্শকদের বলে দিবেন তারা সারা বাংলাদেশ থেকে কিভাবে পারচেজ করবে। যদি ঢাকার বাইরে, শুধু ঢাকা না, ঢাকার বাইরেও যদি ঢাকার বাইরে নিতে চায়, অনেক প্রবাসী ভাই, আমি ভাই নিজে প্রবাসে থাকতেইছি, যে আমি প্রবাসী ভাইয়ের টাকার জ্বালা বুঝি। ওটা আসলে টাকা না, ওটা শরীরের রক্ত, যে আমার তো ওটা দিয়া কিনতেছে। তো অবশ্যই ভাই আপনি নিজে আমার পার্সোনালি কল দিবেন। আপনার লেগে ভাই আমি ওপেন 24 ঘন্টা, নট অনলি 12 ঘন্টা, 24 ঘন্টা আমার কানের লগে মোবাইল থাকে। আপনি যে কোনো টাইম ইউ ক্যান কল মি। সো আর হলো ভাই ঢাকার বাইরে যদি কেউ নিতে চায়, সবাই দিছে 1000, এ হেন কম 900 900 অল বাংলাদেশ, অল বাংলাদেশ ভাই। ওরে ভাই কি করেন আপনি? 900 ভাই। ওকে, এটা শুধু অনেকদিন পরে আপনারা পাইছি, এই কারণে ভাই আপনার মানে মন খুলে অফার দিয়ে দিলেন। আপনার সম্মানে ভাই মন খুলে অফার। ওকে ওকে, ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই অফারটি মিস করতে চাইবেন না আমি জানি। তারপরে যারা অফারটা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করতে হবে, হয়তো বা বেশি দিন থাকবে না, স্টক থাকা পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।